हाय फ्रेंड्स, वेलकम टू माय चैनल स्टडी विद ईशानी। डब्ल्यूबीपी एक्साइज बैंक और सब इन्स्पेक्टर आज 42तम पर्व। आज के क्लासे तुम्हारे जो 40 गुरुत्वपूर्ण प्रश्न आज तुम्हारा भिडियो प्रथम के शेष पर्त देखो और तुम्हारा जरा आगे क्लसगुलो मिस कर गे तरह डिस्क्रिप्शन बक्सर लिंक देव आखान तुम्हारा आगे क्लसगुलो देखे नीते पर। इचड़ा एक्साइज मेनर जो 100 इंडिविजुअल क्लस कर दीची तर लिंकों से देवा आखान तुम्हारा से क्लसगुलो देखे नीते पर। ताड़ाओ विगत 15 एक सीरीज शुरू कर लिंकों देवा आज तुम्हारा तुम्हारे प्रयोजन मत क्लसगुलो देखते थको। ओके, आज जरा आज के भिडियो प्रथम बार देखो ता प्लिज चैनल के सबसक्राइब कर पशे थको। ओके, तो चलो बंधुरा आज के क्लस गुरुत्वपूर्ण प्रश्नगुल्लो देखे नी। प्रथम प्रश्न बलार आगे तीनजे नाम बोलबो जरा 41तम पर्व ते स्कोर आमाके कमेंट कर जानिए से। तो प्रथम नाम होच्छे रिजु विश्वास 15, गोपाल सहा 28 और रानी चक्रवर्ती 23। ओके, तो आज के क्लासे आमी तोमादे प्रश्न बलार पर 2 सेकेंड कर समय देव, तुम्हारा से समय मध्य मने मने उत्तर कर नियो। शेषे गिये देखबे आउट अफ 40 तुम्हारा कत स्कोर करते पारले, जदि सम्भव है स्कोर आमाके जानाते पारो। ठीक आछे, प्रथम प्रश्न सेंट हेलेंस आग्नेयगिरी कोथाय अवस्थित। अपशन ग अमेरिका जुक्तराष्ट्र अवस्थित सेंट हेलेंस आग्नेयगिरी, एटा एकटा सक्रिय आग्नेयगिरी। दुई नम्बर प्रश्न आंतर्जातिक परमाणु संस्था कोथाय अवस्थित। आमी 2 सेकेंड करे समय देव, तुम्हारा से ही समय मध्य उत्तर करे नियो। आंतर्जातिक परमाणु संस्था अवस्थित अपशन क भियेना। तीन नम्बर प्रश्न भारतेर बृहत्तम वायु विद्युत केंद्र कोनटी। सठिक उत्तर अपशन क लाम्बा। चार नम्बर प्रश्न माही प्रकल्प उकाई प्रकल्प कोन राज्य अवस्थित। सठिक उत्तर हो जाए अपशन घ गुजरात राज्य अवस्थित। पाँच नम्बर प्रश्न लुंठन शिल्प बा डाकात शिल्प काके बोले। अपशन ग खनिज सम्पद आहरण। छय नम्बर प्रश्न भारत पश्चिमी झंझार प्रादुर्भाव देखा जाए कोनकाले। अपशन घ शीतकाले। सात नम्बर प्रश्न बलार आगे तुम्हें बोले देव जो एक्साइज मेने जो 100 क्लास हमें करिए दी पीडिएफ तुम्हारा अनेक दिन हमारे चेले तो समय अभाव तैरी कर उठते पर तब से बनिए फेले तुम्हारा अने के लिए नहींदिन धरे तुम्हारे बी अने लिए नहीं जा तो भिडियोर मध्यमें देव तो पीडिएफ तैरी गए तुम्हारा एब नहीं पर। ओके, मोट 4000 प्रश्न आज पीडिएफे। ठीक है, सात नम्बर प्रश्न कौन साहित्यिक पाबनार कृषक विद्रोह समर्थन करेछिलेन। अपशन क बंकिमचंद्र चट्टोपाध्याय। आठ नम्बर प्रश्न हेयर स्कूलेर प्रथम नाम कि छिलो। अपशन ख पटलडांगा एकाडेमी। नय नम्बर प्रश्न बामा बोधिनी पत्रिकार सम्पादक के छिलेन। अपशन ख उमेशचंद्र दत्त। दस नम्बर प्रश्न मणिराम देवान कौन अंचले महाविद्रोह नेतृत्व दें। अपशन क आसामे महाविद्रोह नेतृत्व दें मणिराम देवान। परवर्ती 11 नम्बर प्रश्न राजराजेश्वर मंदिर कोथाय अवस्थित। एटा अवस्थित तांजोरे। अपशन ख। परे प्रश्न 12 नम्बर अष्टक सूत्र कौन विज्ञानी आविष्कार करें। अपशन क न्यूलैंड। 1964 साले विज्ञानी न्यूलैंड अष्टक सूत्रटा आविष्कार करें। এই সূত্রের মূল কথা হলো মৌলগুলিকে যদি ক্রমবর্ধমান পারমাণবিক ভর হিসেবে সাজানো হয় তাহলে প্রত্যেক অষ্টম মৌলে ভৌত ও পারমাণবিক ধর্মের পুনরাবৃত্তি ঘটবে। ওকে, 13 নম্বর প্রশ্ন নিচের কোনটি তরল ধাতু। অপশন খ গ্যালিয়াম একটি তরল ধাতু। গ্যালিয়াম হচ্ছে একটা মৌলিক পদার্থ যার প্রতীক হচ্ছে Ga। ঠিক আছে, প্রতীক হচ্ছে Ga, পারমাণবিক সংখ্যা হচ্ছে 31 আর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 70। এটা পর্যায় সারণী চতুর্থ পর্যায়,
त्रयोदश ग्रुपे अवस्थित, चतुर्थ पर्याय त्रयोदश ग्रुप। ओके, 14 नम्बर प्रश्न, कौन धातुर आकरिकर नाम गैलेना? अपशन क सीसार आकरिकर नाम हे गैलेना। 15 नम्बर प्रश्न, कौन गैस कयला खनिते विस्फोरण घटाय? अपशन ख मिथेन गैस, मिथेन गैस CH4। 16 नम्बर प्रश्न, हाजिमी शब्दटी कौन खेलार संगे जुक्त? अपशन ख जुडो खेलार संगे जुक्त। 17 नम्बर प्रश्न, आम आटिर भेपू कौन उपन्यासेर अंतर्भुक्त? कौन उपन्यासेर अंतर्भुक्त? अपशन ख पथेर पाँचालीर अंतर्भुक्त होच्छे आम आटिर भेपू। पथेर पाँचाली उपन्यासे शिशु किशोर पाठ्य संस्करणेर नाम होच्छे आम आटिर भेपू। परवर्ती 18 नम्बर प्रश्न, इंडियन इन्स्टिट्यूट अफ मास कम्युनिकेशन कोथाय अवस्थित? এটা অবস্থিত হচ্ছে নিউ দিল্লিতে, অপশন ক। পরবর্তী 19 নম্বর প্রশ্ন, সাধারণ বাজেট কোন দিন সংসদে পেশ করা হয়? অপশন গ ফেব্রুয়ারি মাসের শেষ কাজের দিন। 20 নম্বর প্রশ্ন, ফিল্মফেয়ার পুরস্কার দেওয়া শুরু হয় কত সাল থেকে? অপশন ক 1954 সাল থেকে, 1954 সালের 21 মার্চ প্রথম পুরস্কারটা দেওয়া হয়। 21 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটির জন্য রানা প্রতাপ সাগর বিখ্যাত? অপশন ক নিউক্লিয়ার পাওয়ার স্টেশন। 22 নম্বর প্রশ্ন, তিরুচিরাপল্লী কিসের জন্য বিখ্যাত? অপশন ক চুরুট এবং সিগারেটের জন্য বিখ্যাত তিরুচিরাপল্লী। 23 নম্বর প্রশ্ন, আনারস সবচেয়ে বেশি উৎপন্ন হয় কোথায়? অপশন ক থাইল্যান্ডে সব থেকে বেশি আনারস উৎপন্ন হয়। পরের প্রশ্নে যাব। 24 নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? অপশন ক কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ শাসক। কৃষ্ণদেব রায় অন্ধ্র পিতামহ নামে পরিচিত, তার সভায় অষ্ট দিগ্গজ থাকতেন, তার সভায় তেলেগু ভাষায় 8 জন বিখ্যাত কবি ছিলেন। 25 নম্বর প্রশ্ন দেখে নেব, বলয় পরীক্ষা নিচের কোন অ্যাসিড শনাক্তকরণের জন্য করা হয়? অপশন ক নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণের জন্য বলয় পরীক্ষা করা হয়। 26 নম্বর প্রশ্ন, ধাতু নিষ্কাশনের সর্বাধিক ব্যবহৃত বিজারক পদার্থ হল? অপশন খ কোক। 27 নম্বর প্রশ্ন, জাতীয় সমুদ্র দিবস কবে? জাতীয় সমুদ্র দিবস হচ্ছে 5ই এপ্রিল, অপশন খ। 28 নম্বর প্রশ্ন দেখব, দি ওভারকোট গ্রন্থে রচয়িতা কে? অপশন খ নিকোলাই গোগোল হচ্ছেন দি ওভারকোট গ্রন্থের রচয়িতা। 29 নম্বর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতে সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? অপশন ক 5 বছরের জন্য নির্বাচিত হন। পরবর্তী 30 নম্বর প্রশ্ন, মন্ত্রিসভার সদস্যরা যৌথভাবে কার প্রতি দায়িত্বশীল থাকেন? অপশন ক পার্লামেন্টের প্রতি দায়িত্বশীল থাকেন। 31 নম্বর প্রশ্ন, মন্ত্রীরা ব্যক্তিগতভাবে কার কাছে দায়ী থাকেন? অপশন খ প্রধানমন্ত্রীর কাছে দায়ী থাকেন। 32 নম্বর প্রশ্ন দেখে নেব, ভারতীয় সংসদ কোন দেশের সংসদীয় ব্যবস্থার অনুকরণ? অপশন ক ব্রিটেনের সংসদীয় ব্যবস্থার অনুকরণ হচ্ছে ভারতীয় সংসদ। পরবর্তী প্রশ্নে যাব। 33 নম্বর প্রশ্ন, রাজ্যের রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? অপশন খ হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যের রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান। 34 নম্বর প্রশ্ন,
ভারত সরকারের অর্থ বিল পার্লামেন্টের কোন কক্ষে পেশ করা হয়? অপশন খ, লোকসভায় পেশ করা হয়। পরবর্তী 35 নম্বর প্রশ্ন, ভোর সাগর বন্দরটি ভারতের কোন রাজ্যে গড়ে উঠতে চলেছে? এই বন্দরটি গড়ে উঠতে চলেছে অপশন গ, পশ্চিমবঙ্গে। ভোর সাগর পোর্ট লিমিটেড হলো পশ্চিমবঙ্গের সাগর দ্বীপে প্রস্তাবিত সাগর বন্দরের নিয়ন্ত্রক সংস্থা, আর এই সংস্থার দপ্তর হচ্ছে কলকাতায় অবস্থিত। পরের প্রশ্নে যাব, 36 নম্বর, ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? অপশন ঘ, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। 37 নম্বর প্রশ্ন, 0 ডিগ্রি তাপমাত্রায় শব্দের গতিবেগ কত? অপশন খ, 332 মিটার পার সেকেন্ড। 38 নম্বর প্রশ্ন, মহিলাদের দেহে অস্টিওপোরোসিস কোন বয়সে দেখা যায়? অপশন খ, 40 থেকে 45 বছর বয়সে মহিলাদের দেহে অস্টিওপোরোসিস দেখা যায়। 39 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ প্রাচীর মোটা হয়? অপশন ঘ, বাম নিলয়। 40 নম্বর প্রশ্ন, কোন প্রাণীকে কাঁটার মুকুট আখ্যা দেওয়া হয়? অপশন খ, তারা মাছকে কাঁটার মুকুট আখ্যা দেওয়া হয়। পরবর্তী এবং শেষ প্রশ্ন, 41 নম্বর প্রশ্ন, মাকড়সার জাল কি দিয়ে তৈরি? অপশন খ, মাকড়সার জাল তৈরি হয় প্রোটিন দিয়ে। মাকড়সার জাল তৈরি করতে তারা তাদের সিল্ক ব্যবহার করে, স্পাইডার সিল্ক প্রোটিন দ্বারা তৈরি। ওকে, তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে তোমাদের জন্য 41টা প্রশ্ন। যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল আর হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে জয়েন হয়ে যেতে পারো, লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিওর প্লেলিস্ট লিংক দেওয়া আছে, সেগুলো তোমরা তোমাদের প্রয়োজন মতো দেখতে থাকো। ওকে, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো, বাই।